Well, my friends, this is a video about allergic reactions of the body. Allergic reactions of the body. Now, what is allergic reaction? Allergic reactions are of different types. It may causes any skin eruptions, article like chulkai, phule jay jegulo. It may be due to fish, house dust, mites, danders, pollens of the flowers, বিভিন্ন এই জিনিসগুলোকে বলা হয় অ্যালার্জেন। সো এই অ্যালার্জেন থেকে অ্যালার্জিক ডিজিজ হয়, স্কিন ডিজিজ হতে পারে। আর একটা হয় অ্যালার্জিক রেসপিরেটরি ট্রাবলস, হাঁচি, সর্দি, কাশি লেগেই আছে, চোখ চুলকাচ্ছে, চোখ জ্বালা করছে, চোখ দিয়ে জল পড়ছে, অ্যালার্জিক কনজাংটিভাইটিস। অ্যালার্জিক কনজাংটিভাইটিস কারণ দূর না হলে শুধু ওষুধে কিন্তু সারানো মুশকিল হয়, দেরি হয়। ওষুধে সারবে দেরিতে, কিন্তু সারবে। কেন সারবে? কারণ বডিটাকে ওই অ্যালার্জি প্রতিহত করার জন্য ইমিউনাইজ করতে হয়, এবং সেটা হোমিওপ্যাথিক ওষুধ করে। হোমিওপ্যাথিক ওষুধ কী করে? বডিকে সইয়ে নেয়। একটা বলে না যে সেই বউটা এসে বাড়িতে কাজকর্ম করে শাশুড়ি মানাতে পারছে না, হ্যাঁ বৌমা তুমি ঝোলের পটল কাটতে শেখোনি, ভাজার পটল কাটতে শেখোনি, ঝোলের পটল গোল গোল হয়, ভাজার পটল লম্বা লম্বা করে কাটতে হয়। তা সে যদি মুখে মুখে তর্ক করে, ঝগড়া করে, তাহলে গেল, মানিয়ে নিতে হবে। এই মানিয়ে নেওয়াটাই হলো বডির ইমিউনিটি বাড়িয়ে দেওয়া। তো অ্যালোপ্যাথিতে সেটা হয় না, হচ্ছে সঙ্গে সঙ্গে কমানোর জন্য একটা ওষুধ বাড়ানো হচ্ছে, হিস্টামাইন গ্রুপের মেডিসিন। এই যে বডির ইমিউনোগ্লোবিউলিন ই বলে একটা জিনিস আছে, ডব্লিউবিসি যারা সিক্রেট করে, আইজিই, ইমিউনোগ্লোবিউলিন ই, এরা এইটাকে কন্ট্রোল করে। নর্মালি 150-র মধ্যে থাকে, 150 ইন্টারন্যাশনাল ইউনিট। এরা বেড়ে গেলেই রোগের সৃষ্টি হয়। ওই কনজাংটিভাইটিস হোক, ওই রাইনাইটিস হোক, নাক দিয়ে জল পড়া হোক, ওই কাশি হোক, কাশি হতে পারে, অ্যালার্জিক কাপ, অ্যালার্জিক স্কিন ডিজিজ। মোট কথা স্কিন এবং রেসপিরেটরি ট্রাবলস এই দুটোকে এরা টার্গেট করে। এ যদি শরীরে কমে যায়, বেড়ে যায়, তাহলে এটাই কন্ট্রোল করে। সো আইজিই। এখন হোমিওপ্যাথি সায়েন্টিফিসিটি কিনা বারবার যে প্রশ্ন উঠেছে, এটার জবাব দেওয়ার এই একটা মডার্ন জিনিস পাওয়া গেছে। ইমিউনোগ্লোবিউলিন বেশি ছিল, 1200 ছিল, 1400 ছিল। তোমার হেট্রাজেন, সেট্রাজেন, টেট্রাজেন খেলে একটু কমতো, হাঁচির পর হাঁচি হতো, কাশির পর কাশি হতো, চোখ চুলকাতো, চোখ দিয়ে জল পড়তো, আমবাত চুলকালে বেগুন খেলেই ফুলে যেত। তোমার দেখো 1700 ছিল, আমি ওষুধ দেওয়ার পরে পরের মাসে 1300 হলো, 2 মাস পরে 1200 হলো, 900 হলো, 5। এইটা কিন্তু একটা জবাব দেওয়ার রাস্তা ইদানিং বেরিয়েছে। আইজিই টেস্ট যেখানে সম্ভব, যেগুলো অ্যালার্জিক ডিজিজ, সেইখানে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার পরে যে আস্তে আস্তে কমছে, তার মানে হোমিওপ্যাথিক ওষুধ কাজ করছে। তাহলে এইটা কিন্তু হোমিওপ্যাথি, ওয়েদার ইট হ্যাজ দ্য সায়েন্টিফিসিটি অর নট, উই হ্যাভ ফাউন্ড ওয়ান ওয়ে, একটা রাস্তা পাওয়া গেছে। আগে কোনো রাস্তা ছিল না, যতদিন না পর্যন্ত অ্যালার্জিক ডিজিজের কারণ আইজিই, ইমিউনোগ্লোবিউলিন ই বাড়ছে, এবং সেই বাড়াটা কমানো আমরা বিজ্ঞানের মারফতে বোঝাতে পারছি। হোমিওপ্যাথি কী করে? সয়েলটাকে ঠিক করে, সিস্টেমটাকে ঠিক করে, সিস্টেমটাকে মিনিমাইজ করে, সিস্টেমটাকে ইমিউনাইজ করে। সেই জন্য আমরা এই ধরনের কেস পেলে ইমিউনোগ্লোবিউলিন টেস্ট। এই মেয়েটির একজন ভদ্রমহিলা, বিবাহিতা, অল্প বয়স অবশ্য, ওর বয়স 29, ওর ইমিউনোগ্লোবিউলিন এখন আছে 137, মোটামুটি নর্মাল রেঞ্জের মধ্যে আছে। তাহলে এইটা আরও কিছুটা কমবে, যত কমবে তত ভালো। কারণ এটা নর্মালি 137 আছে, যদি 130-এ আছে, 120-তে আসে, 110-এ আছে, তাহলে ভালো, আমরা সেটা দেখব। কিন্তু এই মেয়েটিকে আমরা কী ওষুধ দেবো, আর কী ওষুধ আগের ডাক্তারবাবুরা দিয়েছে, তা কেন রোগ সারে না, সেটা আমি দেখাতে চাইছি। আগে ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন, ওষুধটা আমি দেখাচ্ছি, ডাক্তারের নাম দেখাচ্ছি না, ন্যাট্রামিউর পড়েছে।